এসছি নতুন একটা অনেক দিন পর ভিডিও নিয়ে। প্রায় 1 বছর হয়ে গেল, 1 বছর পর ভিডিও আনছি। সো সরি। সো আজকে আমরা আনবক্সিং করব কিছু প্রোডাক্টের, যা এসছে 9 টাকা 1 টাকা, মানে 10 টাকার ভেতরে। বেশিরভাগ 1 টাকা আছে, 9 টাকাও দুটো না একটা আছে আই থিঙ্ক। সো চলো বেশি ভাট না বকে আনবক্সিং শুরু করা যাক। এতে আছে মাস্ক। তো এটা অর্ডার করেছিলাম, খুলে দেখা যাক। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো এতে 6টা মাস্ক আছে, 1 টাকায় পেয়ে গেছি আমরা 6টা মাস্ক। তো মানে আলাদাই ব্যাপার। তো পাশে রাখা যাক, নেক্সট প্রোডাক্ট দেখা যাক। তো এইটা কি দেখা যাক। এটার এমআরপি, এটারও এমআরপি 1 টাকা, দেখিয়ে দিচ্ছি। এমআরপি 1 টাকা। রুম ফ্রেশনারটা, হ্যাঁ এটা রুম ফ্রেশনার, ভেতরে কিছু নেই। তো এটা আমি 1 টাকা দিয়ে অর্ডার করেছি। দেখতে পাচ্ছেন খুব মনে হচ্ছে ভালোই সেন্টের সাথে থেকে। খুব ভালো সেন্ট এটা। সো নেক্সট প্রোডাক্ট দেখা যাক। এই যে নেক্সট প্রোডাক্ট, এইগুলো এসছে শপি থেকে। যদি আপনারা না জেনে থাকেন তাহলে আমি ডেডিকেটেড ভিডিও দিয়ে দেবো, আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, দুটো আতর, এই দুটো আতর, এই একটা আর এই একটা। এটার দাম লেখা নেই, হবে 50 টাকা 100 টাকা করে হবে আতর। দেন নেক্সট প্রোডাক্ট হচ্ছে এইটা। এটা আই ডোন্ট নো কী আছে, খুলে দেখা যাক। আচ্ছা, এটা একটি গেঞ্জি। আরে পাইনি কিছু, যেটা পেয়েছি অর্ডার দিয়ে দিয়েছি। একটা গেঞ্জি পেয়েছিলাম, ভালো পরা হবে বা কাউকে দিয়ে দেওয়া হবে, অর্ডার করি। তো এইগুলো আপনারা কোত্থেকে অর্ডার করবেন? এগুলো সব আপনারা অর্ডার করবেন শপি থেকে। এগুলো সব শপি থেকে এসছে। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, বা আপনারা জানেন হয়তো এখন তো ট্রেন্ডিং অ্যাপ। তো আর আপনারা টেলিগ্রামে আমার জয়েন হতে ভুলবেন না। আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যদি এরকম ভিডিও আরও পেতে চান, লুট, আনবক্সিং, আরও আনাদার ভিডিও। সো বাই, দেখা হচ্ছে পরের দিন, পরের ভালো একটি ভিডিও।